আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি ওয়্যারলেস মাইক্রোফোন দেখাবো, যেটা 1000 টাকার আশেপাশেই পেয়ে যাবেন এবং এর সাউন্ড কোয়ালিটি কেমন, মাইক্রোফোনটির প্রাইস কত এবং এতে কি কি মোড দেয়া আছে, বিস্তারিত সব কিছুই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন প্যাকেটের উপরে এর মডেল নাম্বারটি দেওয়া আছে এবং নিচে কোন কোন ডিভাইসের সাথে এটি ব্যবহার করা যাবে তা লেখা আছে। মোবাইল ফোন এবং ক্যামেরা, এগুলোর মাধ্যমে আপনারা টাইপ সি পোর্টের সাহায্যে খুবই সিম্পলভাবে এটি ব্যবহার করতে পারবেন। তো আমি প্রথমেই প্যাকেটটির উপরে থাকা পলিটি কেটে নিচ্ছি। 3.5 mm জ্যাকের মাধ্যমে এটি ক্যামেরায় ব্যবহার করা যায়। তো আমি পলিটি কেটে নিলাম, এখন আমি বক্সটি ওপেন করব। তো দেখতে পাচ্ছেন ওপেন করার পরে বক্সের ভিতরে দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে RX রিসিভার ইউনিট, আরেকটা হচ্ছে TX ট্রান্সমিটার ইউনিট। তো এর আরেকটি ভ্যারিয়েন্ট পাওয়া যায়, সেটার দাম একটু বেশি। ওটা দুইটা রিসিভার আছে এবং একটা ট্রান্সমিটার আছে। রিসিভার ইউনিটের এক পাশে একটি টাইপ সি চার্জিং পোর্ট ও 3.5 mm হেডফোন জ্যাক দেওয়া আছে। এর পাশে দুইটা সুইচ আছে ভলিউম প্লাস মাইনাস করার জন্য। এটার সাহায্যে হেডফোন লাগিয়ে লাইভ সাউন্ড মনিটরিং করা যায়। আর এটা হচ্ছে ট্রান্সমিটার ইউনিট, যেটি মোবাইলের সঙ্গে সরাসরি কানেক্ট করতে হয়। মাইক্রোফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি একদম সলিড মনে হয়েছে, একদমই চিপ ফিল হয় না, খুব সুন্দর এবং মজবুত করা হয়েছে। তো একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন ভিতরে। ইউজার ম্যানুয়ালে কিছু গাইডলাইন দেওয়া আছে। এর 2.4 GHz 200 mAh ব্যাটারি এবং চার্জিং টাইম 2 ঘন্টা এবং ব্যাকআপ টাইম 8-10 ঘন্টা লেখা আছে। যেসব ডিভাইসে টাইপ সি পোর্ট নেই সেগুলোতে ব্যবহার করার জন্য এই কেবলটি দেওয়া হয়েছে এবং এই কেবলটি টাইপ সি যুক্ত ডিভাইসের জন্য। রিসিভার ইউনিটটির সঙ্গে আপনারা হেডফোন লাগিয়ে লাইভ সাউন্ড মনিটরিং করতে পারবেন, যেটা একটা ভালো ফিচার। এবং এর আরও ফিচার রয়েছে, 3টা ফিচারের মধ্যে একটা হচ্ছে নর্মাল মোড, একটা নয়েজ ক্যান্সেল মোড এবং একটা ইকো মোড। তো এর নয়েজ ক্যান্সেল মোড কেমন, ইকো মোড কেমন আপনাদেরকে সেটা দেখাবো। তো দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, পরবর্তীতে নতুন কোনো ভিডিও যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। SX9 মাইক্রোফোনের রিসিভার ইউনিটটি এখন আমি আমার মোবাইল ফোনের সঙ্গে সরাসরি কানেক্ট করে নিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, এখন আমি কথা বলছি SX9 এই মাইক্রোফোনটির নর্মাল মোডে। তো এর নর্মাল মোড কেমন আশা করি আপনারা কিছুটা হলেও ধারণা পাচ্ছেন। তো এখন আমি শিফট করব নয়েজ ক্যান্সেল মোডে। নয়েজ ক্যান্সেল মোড পাওয়ার বাটনটি সিঙ্গেল প্রেস করলেই হবে। নয়েজ ক্যান্সেল মোডে আছে এবং নয়েজ ক্যান্সেল মোডে রেকর্ড হচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন কেমন নয়েজ ক্যান্সেল করতে পারছে মাইক্রোফোনটি। তো এখন আমি আপনাদেরকে ইকো মোডে দেখাবো। তো এখন আপনারা ইকো মোড শুনতে পাচ্ছেন। তো এই মাইক্রোফোনটি প্রাইস বিবেচনায় এই প্রাইসে আমার কাছে খুবই ভালো লেগেছে। সাধারণত 1200 টাকায় মাইক্রোফোন পাওয়াই যায় না ওয়্যারলেস, যেগুলো একটু ভালো সেগুলো প্রায় 3-4 হাজার টাকার মতো। কিন্তু এটা এই প্রাইসে যা যা অফার করছে সেটা আমার কাছে দুর্দান্ত লেগেছে এক কথায়। তো আশা করি আপনাদেরকে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি SX9 এই মাইক্রোফোনটি সম্পর্কে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।